গুড মর্নিং এভরিওয়ান। সেদিন সকাল সকাল চলে গেছিলাম ছানাপোনাদের নিয়ে হাওড়া হসপিটালে। ছানাপোনা মানে বুঝলে না তো, দাঁড়াও দেখিয়ে দিচ্ছি। এই বাচ্চাটি ছিল ভীষণ উইক, তাই ও গাড়িতে ওঠার পর থেকেই ঘুমোচ্ছিল। বাকি সব কটা বাচ্চাই অসুস্থ ছিল, সেই কারণেই হসপিটালে নিয়ে যাওয়া। তোমরাই গুনে বলো তো টোটাল কটা বাচ্চা আমরা একসাথে নিয়ে গেছি। হসপিটালে ঢুকেই যেটা দেখলাম ভীষণ ভিড়, তাই প্রথমেই টিকিট কেটে নিলাম। টিকিটটা কাটার পরে বুঝলাম যে অনেকটা সময় অপেক্ষা করতে হবে, আমরাও কিছু খেয়ে যাইনি। তাই প্রথমে ওরা খেয়ে নিল চা, তারপরে আমরা একসাথে খেয়ে নিলাম লুচি আর আলুর দম। তারপরে চলে আসলো আমাদের টার্ন। এতগুলো বাচ্চাকে একসাথে আমাদের টেম্পারেচার এবং ওয়েট মাপতে হতো, যেটা প্রেসক্রিপশনে মেনশন করতে হতো। ডাক্তারের ভেতরের ভিডিও বানানো পসিবল না, তাই সেটা বানাইনি। আর এতগুলো বাচ্চাকে একসাথে ডাক্তার দেখাতে দেখাতে বেজে গেছিলো 3টে, এবং কিছু বাচ্চাকে দিয়ে দিয়েছিল টেস্ট, সেটাও আমরা ওখান থেকেই করেছিলাম। ডাক্তার দেখানোর পরে আমরা আবার বাড়ি ফেরার উদ্দেশ্যে গাড়িতে উঠে গেলাম, এবং এ আবার ঘোরা বেচে ঘুমোচ্ছে। আর আমরাও বালি ব্রিজের উপর থেকে দক্ষিণেশ্বরের মন্দির দেখতে দেখতে বাড়ি চলে আসলাম। থ্যাংক ইউ ফর ওয়াচিং।